পাওনাদার টাকা চাওয়ায় পণ্ড হয়ে যায় পিতার জানাজার নামাজ। টাকা পরিশোধের ভয়ে জানাজা না পড়েই পালিয়ে যান ছেলেরা। এমন ঘটনা ঘটেছে বাগেরহাটের শরণখোলায়। পরে 5 ঘন্টা পর জানাজা নামাজ পড়ানো হয় উপজেলার সাউথখালী ইউনিয়নের দক্ষিণ তাফালবাড়ি গ্রামের বাসিন্দা ও তাফালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক মাস্টার আজিজুর রহমানের। বাগেরহাটের সদর উপজেলার রায়েন্দা ইউনিয়নের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এ ঘটনা ঘটে। বিস্তারিত জানাচ্ছেন শাহনাজ শামিন। শরণখোলা উপজেলার সাউথখালী ইউনিয়নের দক্ষিণ তাফালবাড়ি গ্রামের বাসিন্দা ও তাফালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুর রহমান মৃধা স্বাধীনতা পরবর্তী সময় শিক্ষকতা শুরু করেন। গত 20 বছর পূর্বে প্রথম স্ত্রী ও তার সন্তানদের ফেলে রায়েন্দা বাজারস্থ 5 রাত্রা এলাকায় নতুন বাড়ি করে দ্বিতীয় স্ত্রী নিয়ে বসবাস শুরু করেন। প্রথম স্ত্রীর খোঁজখবর রাখা বন্ধ করে দেন। প্রথম স্ত্রীর ঘরে তার 2 পুত্র ও 3 কন্যা, আর দ্বিতীয় স্ত্রীর সংসারে 2 পুত্র 1 কন্যা নিয়ে তার সংসার। 2 বছর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে মাস্টার আজিজুর রহমান। ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। গত মঙ্গলবার বিকেল 4টায় রায়েন্দা বাজারস্থ 5 রাস্তা এলাকার বাসায় মৃত্যুবরণ করেন আজিজুর রহমান। মৃত্যুর পর বড় স্ত্রীর সন্তানেরা তাদের বাড়িতে বাবার মৃতদেহ দাফন করার দাবি করলে দ্বিতীয় স্ত্রী ও তার সন্তানেরা বাধা দেয়। পরে সকাল 10টায় নামাজে জানাজার সময় নির্ধারণ করা হয়। জানাজা শুরু করার মুহূর্তে উপজেলার চাল রায়েন্দা গ্রামের অপু 1,50,000, জামিনীকান্ত 65,000 টাকা, অমলচন্দ্র 2,75,000 টাকা, বিকাশ 65,000 টাকা সহ রায়েন্দা বাজারে 5-6 জন ব্যবসায়ী প্রায় 6 লাখ টাকা পাওনা দাবি করেন। পাওনা টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত জানাজা পড়ানো যাবে না বলে তারা বলেন। একথা শোনার পর তার পুত্র সন্তানেরা বাবার মরদেহ জানাজা মাঠে রেখে সেখান থেকে পালিয়ে যায়। বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নূরে আলম সিদ্দিকীকে অবহিত করলে তিনি উপজেলা ভাইস চেয়ারম্যান, প্রাথমিক শিক্ষা অফিসার ও শিক্ষক সমিতির নেতৃবৃন্দ সহ সমাজ সচেতন ব্যক্তিদের দায়িত্ব প্রদান করেন। ঘটনার 5 ঘন্টা পর উপজেলা ভাইস চেয়ারম্যান দ্বিতীয় স্ত্রী ও তার সন্তানদের সঙ্গে কথা বলে তার কিছু টাকা দেওয়ার সম্মতি দেয়ার ও বাকি টাকা ভাইস চেয়ারম্যান আদায় করে দিবেন এই আশ্বাসে পাওনাদাররা জানাজা পড়ার অনুমতি দেয়। জোহর নামাজ বাদ দুপুর 2টায় তার জানাজা সম্পন্ন হয়। পরে তার প্রথম স্ত্রীর বাড়ি উপজেলার দক্ষিণ তাফালবাড়ি পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। ডেস্ক রিপোর্ট, নাগরিক।